উড়ি বাপ এক জায়গায় জমেছি একটু। ওটো ওটো হ্যাঁ রে একদম সব রকম মাছ আছে তো, দেখো সব রকম আছে দেখো। হ্যাঁ মাগুর মাগুর মাছ দেখতে যা, মাগুর মাছের মুখ দেখতে যা। ফটো তুলি তো এই ঝাঁকের মাছটা কোনটা পড়ে যায় না, আঙুলে পড়ে যায় না যেন। ঢুকে রাখো, আঙুলটা ওই রিংয়ের ভেতরে ঢুকে রাখো, না পড়ে যাবে। হ্যাঁ সেটা করলে ব্যাস হয়ে যাবে। হয়ে গেল। হরি বল হরি। ও মাছে খেয়ে নেবে, মাছের পেট থেকে বের করবে ওখানে। বাপটি চেহারা দেখো, ওরে বাপটি হয় চেহারা দেখো। এইটা দেখো সেই কি মাছ বলে কালবু। ওরা আবার একবার আমেরিকার আটা খাওয়াচ্ছে দেখো, ওই জন্য বলেছে গা। যত মাছ এইখানটা দিয়ে দেখো। দাঁড়া দাঁড়া মাছগুলো দেখিনি। একজন দিতে বসেছে, দেখ না একটু না সব জায়গায় তো এবার দাঁড়া গিয়ে খাবি, আবার একবার খাবি, বাসে উঠবি। আবার বাচ্চা মাছও আছে এখন বহুত দেরি। সেটাই একবার